পুরুষ পেঁপে গাছে যে পেঁপে হয়, আজ একটা নতুন পদ্ধতি শিখলাম ছাদ বাগানে এক বড় ভাইয়ের কাছ থেকে। ওনার গাছের উনি মাথাটা কেটে দিয়েছিলেন, তারপরে পেঁপে এসছে। সেই পদ্ধতি দেখে আমরা সকলেই পেঁপে গাছের মাথা কেটে দিয়েছি। এটা কিন্তু পুরুষ পেঁপে গাছ, ফুলটা দেখে বোঝা যাচ্ছে। আর যেই গাছটা যেই গাছটা দেখে আমরা শিখেছি সেটা এই গাছটা। এই যে মাথাটা কেটে দিয়েছিলেন, ছোট্ট একটা আগা বেরিয়েছে, আগা বের হওয়ার আগেই পেঁপে এসছে। অদ্ভুত না? একটা নতুন জিনিস শেখালাম। পুরুষ পেঁপে গাছ হলে মাথাটা কেটে দেবেন, তাহলেই ফল পাবেন। টাটা, বাই বাই।